আমি শুধু মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে চাই বিরোধী দলনেতা হিসাবে, যে 19-20, 20-21 এবং 21-22 এই 3 অর্থবর্ষে আপনার অর্থমন্ত্রী ডক্টর অমিত মিত্র সেচ ও জলপথ, পূর্ত কার্য, পরিবহন এইসব দপ্তরের ক্ষেত্রে এবং বিদ্যুতের রক্ষণাবেক্ষণ এক্ষেত্রে বাজেটের বরাদ্দ কত করেছিলেন আর অ্যাকচুয়াল কত টাকা খরচ করেছেন, দিয়েছেন, ছাড়পত্র দিয়েছেন, সেটা যদি প্রকাশ করা যায় পশ্চিমবঙ্গে, তাহলে প্রমাণ হয়ে যাবে যে অনুমোদিত বাজেটের মাত্র 20% টাকা অর্থ দপ্তর মঞ্জুর করেছে। তাই কোনো সেচ বাঁধ, জমিদারি বাঁধের রক্ষণাবেক্ষণ হয় না। উল্টো দিকে কেন্দ্রীয় সরকারের অর্থানুকূল্যে নিম্ন দামোদরে প্রায় 4000 কোটি টাকার বেশির কাজ চলছে। সেখানে কেন্দ্রীয় সরকারের কোনো ত্রুটি নেই, কিন্তু রাজ্য সরকার আজকে লক্ষ লক্ষ মানুষ তাদেরকে বানভাসী অবস্থায় ফেলে দিয়েছেন এবং ভয়ঙ্কর বিপদের মধ্যে তারা আছেন। কোথাও বাঁধ জোড়ার ব্যবস্থা নেই, কোথাও বাঁধ রক্ষণাবেক্ষণ করার ব্যবস্থা নেই, কোথাও জল ছাড়ছে, বাঁধ ভাঙছে। আমি যখন কেলেঘাইয়ের কাছে তাল ছিটকিনি বলে একটা পয়েন্ট পটাশপুরে আজ থেকে 15 দিন আগে মধ্যরাত্রে বাঁধ ভাঙে, তখন আমি জেলাশাসক পূর্ব মেদিনীপুরকে ফোন করেছিলাম। তিনি বললেন আমি নিরুপায়, আমি ওখানকার বিডিওকে বলেছি সবাইকে শাঁখ বাজিয়ে সরে যেতে।